डाक जदि सठीक है भगवान आसे जानी तई डाक जदि सठीक है भगवान आसे प्रमाण देखुन रामकृष्ण धीरे रामकृष्ण ठाकुर माँ के बोलते माँ खा माँ खा माँ खा माँ खा खा बोल ची खा ना खेले मैं खाबो ना खा तुई पागल हो जित ठाकुर एक दिन माँ हाथ ते बाड़िए बोल एम पागल पागलामी करिस केन दे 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 हमाई दे एक जन शिष्य जिज्ञेस करलो ठाकुर तुम्हें जो बोलो माँ खा माँ खा माँ की तुम्हार हाथे खाई हे रे खाई कोई हमार हाथे खाई ना केन डाकार मतो डाक तु डाकार मतो डाक देखि तोर हाथ एक दिन माँ खाबे কই আমি ডাকি তুমি ডাকি ডাকার আবার তফাতটা কি ঠাকুর বলল আকুলতা চাই ব্যাকুলতা চাই মা খাবে ছেলে বলল আমি তো বুঝতেই পারলাম না কাকে আকুলতা ব্যাকুলতা বলে তবে চুপ কর আমার সঙ্গে আই ঠাকুর ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে গঙ্গার ঘাটে কিছুক্ষণ ডুবিয়ে রাখলো যখন উঠালো তখন বলছে হ্যাঁ রে তোকে যখন জলে ডুবালাম তোর ভেতরটা কেমন করছিল ঠাকুর ঠাকুর ভেতরটা আমার হাকুপাকু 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 করছিল এই বসে আমার প্রাণটা বেরিয়ে যাবে ওরে भगवान के डाकार समय तोर मन जदि एक आकुपाकु करे भगवान की ना इसे थकते पाए भक्तमंडली भक्तिमती मायरा जरा एतक्षण धरे कीर्तन सुनलें ते जन बोल संसारे भगवान के पेते गेले किछु नियम करते हबे बाबा ये नियमगुलो जेने रखुन कण्ठे नेबें तुलसीर माला कपाले नेबें तिलक तिलक नेबें तुलसीर माला नेबें ठाट्टा करबे हिंदू लज्जा आमादेर ओई जायगाते आमादेर लज्जा ओई जायगाते आमादेर धर्मटा ओई जायगाते नीचे नेमे जाच्छे एक जन हिंदुर मे बच्चा मे कलेजे पढ़े कलेजे भर्ती हुए मेटा सभी मात्र ग्रामे जिज्ञेस कर लम किरे खुकी तुलसीर माला तिलक नीते शिखलि बोले बाबा आपनी तो शिखिए दिए जे महाप्रभु बोले आपनी आचरी धर्म अपरे शेखाय आपनी ना आचरिले अपरे शेखानो ना जाए बाबा आमी कम बयसेर मे कलेजे तिलक निये माला निये जाबो आमार मतो मेयेरा जदि आमाके देखे उज्जीवित हय तबे महाप्रभुर कथा तो आमी किछुटा राखते पारबो लज्जा आमादेर धिक आमादेर ओई मेयेटा तीन मास परे तिलक आर मालाटाके खुले दिएछे तिलक मुछे दिएछे जिज्ञेस करलाम किरे खुकी तुइ तो बेश आनंद करे तिलक निये जाच्छिलिस तुलसीर माला निये जाच्छिलिस आज तोर नाई केन मेयेटी चोखेर जले भासछार केंदे केंदे बोलछे बाबा এই হিন্দু ধর্মটাকে নষ্ট করার মূলে হচ্ছে আমাদের হিন্দুরা বলে কেন আমার বান্ধবীরা আমার তিলক দেখে কি করে জানেন বলে কি করে ওন্না দিয়ে আমার তিলকটা জোর করে মুছে দেয় চাপা কলের জল নিয়ে আমার কপালে ছিটিয়ে দেয় তিলকে মুছবার জন্য ওরা আমার গলার তুলসীর মালাটাকে আঙুল দিয়ে টেনে দেয় আমি খালি মনে মনে ভাবি কোন কুলে জন্মগ্রহণ করলাম হিন্দু কুলে জন্মগ্রহণ করে আমি তুলসীর মালা পড়তে পারবো না তিলক পড়তে পারবো না এর চাইতে লজ্জা আমাদের কোন জায়গায় আছে আপনাদের কাছে নিবেদন রইল যে যেখানে বসে কীর্তন শুনছেন যদি কেউ তিলক মালা পড়ে যায় সবার কাছে নিবেদন তাকে প্রণাম করবেন তাকে ভালোবাসবেন বলে কেন ভগবান নিজের মুখে বলেছেন भक्त आमार माता पिता भक्त आमार गुरु भक्त आमार नाम रेखेछे बांछा कल्पतरु आपनी जदि तिलक के अपमान करें माला के अपमान करें भक्त अपमान करें जानबें आगे भगवान के अपमान करलें जतखानी भक्त कष्ट ना पेल तार चाइते अधिक भगवान कष्ट पेल केन हरिदास के जखन 22 बाजारे बेत्राघात करा हयेछिल हरिदास जत आघात पेयेछिल तार चाइते बेशी आघात पेयेछिल महाप्रभु केन तार शरीरे खाली चाबुकेर चिन्ह हरिदास बोलेछिल ठाकुर तोमार अवस्था केमन करे एकम करलो ओरे भक्त के केउ कष्ट दिले आमि जे भगवान आमि जे सह्य करते पारि ना एइ दाग आमार पीठे कत दाग आमि जे जलछि आमि भक्तेर जालाय जलछि भक्त के जे जत जावा कष्ट बेसि पाई अपना निवेदन रही भक्त के क्यों कष्ट देवें ना जदि कष्ट दिन अपमान करें से दिन भक्त के अपमान करा अपनी कृष्ण के अपमान करा कण्ठे तुलसी माला नेबें मायरा माला नेबें क्यों बाड़ी बेगुन गाच लागिए बेड़ा देवें ना क्यों छागल गरुते छिड़े खा तत्व की बल गुरुदेव আমাদের কানে কৃষ্ণ মন্ত্র দিয়েছে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হবে বলে গলায় তুলসীর মালা নামক বেড়া না দিলে কামিনী কাঞ্চন ছাগলে আমাদেরও অঙ্কুরটাকে ছিঁড়ে খেয়ে ফেলে দেবে বাবা আর তুলসীর মালা কেন পরবেন দেখবেন যারা সাপ না চায় যখন এমনি এমনি করে হাতটা ঘোরায় সাপ বারবার ছবল মারতে যায় কিন্তু ছবল মেরেও তাকে মারতে পারে না কেন যে সাপ না চায় তার হাতে দেখবেন একটা তুলসী মালার বেল্ট পরা আছে তুলসী মালার সুগন্ধ
যদি থাকে শরীরে তবে তার শরীরে সাপ ছবল মারতে পারে না। আপনি সাপের মাথায় পা দিয়ে চলে যাবেন তবু আপনার কিছু হবে না। তুলসী মালার একটা বিরাট গুণ আছে, এই জন্য তুলসীর মালা আপনারা পড়বেন। এটা বিজ্ঞান যুক্তি গেল, তুলসীর মালা বিজ্ঞান যুক্তি। আর কি বললো, বলছে হাজার জায়গায় বজ্রপাত হয় কিন্তু যে ভক্ত তুলসীর মালা নেয় তার মাথায় কোনোদিন বজ্রপাত হয়। বাস্তব ধর্ম কি বললো, আপনি এখান থেকে আমাদের তারাপীঠ গেলেন মায়ের মন্দির, একা গেলেন ট্রেনে, একা এলেন ট্রেনে, আমরা কীর্তন করতে আসছিলাম ট্রেনে, আপনি মারা গেলেন, আমি কি বলবো? ওরে, এ আর কেউ নয়, একজন কৃষ্ণ ভক্ত বটে। যদি আপনার কণ্ঠে তুলসীর মালা থাকে মৃতদেহটাকে স্টেশনে নামিয়ে দেবো, কোনো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে দেহটা সৎকার করে দেবে, ব্যবস্থা করবে। আর যদি আপনার কণ্ঠে তুলসীর মালা না থাকে কি বলবো, ওরে কোথাকার কে, একে রেল স্টেশন থেকে ফেলে দে। মনে রাখবেন, আপনার দেহটাকে শেগাল কুকুরে ছিঁড়ে খাবে, দেহটার গতি হবে না। এই জন্য মালার দরকার আছে। আর মালা পড়বেন কেন, বাস্তব প্রমাণ। আপনাদের এখানে কোনো বাড়িতে ভোজ হচ্ছে, প্রচুর কুকুর দরজায় ঘোরাঘুরি করছে, সব কুকুরকে আপনি লাঠি দিয়ে তাড়াচ্ছেন, কিন্তু ওই কুকুরগুলোর মধ্যে একটা কুকুরের গলাতে বেল বাঁধা থাকলে তাকে মারতে গিয়ে থমকে দাঁড়াবেন কেন? বেল বাঁধা কুকুর মানে কারো পোষা কুকুর, একে মারলে এর মালিক উত্তম মধ্যম দিতে পারে। এ জগতে যে জন কণ্ঠে তুলসীর মালা নামকে বেল্ট পড়তে পারে, পড়তে পারে, তার কেউ আপন থাকার না থাকে, একজন আপন থাকে, আপন থাকে, তিনি হলেন ভগবান কৃষ্ণ, ভগবান শ্রী কৃষ্ণ। কৃষ্ণকে যে জন আপন করতে পেরেছে, আপন করতে পেরেছে, তার এ জীবনে আর আপন কৃষ্ণ হলে নিজের লোক আপন হয় না, কৃষ্ণকে যদি আপন করতে পারে। বাবা সবাই লক্ষ্য করুন, বিল্লমঙ্গল বৃন্দাবনে চললো, আমরাও বৃন্দাবনে যাব, তবে মাথায় রাখবেন কথাগুলো, ভগবানকে পাওয়া যায় সংসারে, বাইরে পাওয়া যায় না। তত্ত্বগুলো একটু জানুন কিরকম। ঘর বাড়ি ত্যাগ করে বলে কৃষ্ণ হরে হরে, তুমি দিয়ে যাই বৃন্দাবন, বাড়ি ছেড়ে তো চলে গেছে, ঘর যে তার মনে আছে, এই ত্যাগে পাওয়া যায় না সিনন্দের নন্দন। আপনি ঘর সংসার ত্যাগ করে বৃন্দাবনে যাচ্ছেন, মাঝ রাস্তায় মনে পড়ে গেল মেয়েটার বিয়ে হয় নাই, ছেলেটার চাকরি হয় নাই, এরকম পিছু চান থাকলে ভগবানকে পাবেন না। ভগবানকে কে পেয়েছিল? জনক ঋষি রাজা, যিনি পূর্ণত্যাগী ছিলেন, তিনি কোনদিন সংসার ত্যাগ করেন নাই। সোনার পুরীতে বসে থাকতো, মনকে সে যে গোলকে রাখিত, এই রকমে যদি ত্যাগী হওয়া যায় তবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পাওয়া যায়। মাইরা, আপনাদের এক ভরি দু ভরি সোনা হলে কত অহংকার হয়, কিন্তু জনক রাজা ঋষি হলো কেন? সোনার পুরীতে বসে থাকতো কিন্তু মন রাখতো গোবিন্দের চরণে। আপনাদের গাড়ি বাড়ি টাকা পয়সা সন্দল সব থাকবে, মন থাকবে গোবিন্দের চরণে। আর কি বলল, পাকাল মাছ পাকে থাকে, তুলে দেখো পাকাল মাছ কি, বড় হয়ে এসেছে পাখি, কিন্তু পাকাল মাছের গায়ে কোনো পাকের দাগ লাগে না। বাবা, 5 কেজি 10 কেজি পাকাল মাছ পাকে থাকে, পাক খেয়ে বড় হলো, কিন্তু শরীরে কোনো পাকের দাগ থাকে না। যারা ভক্ত পাকাল মাছ দুঃখ পাকের মধ্যে বারবার হাবুডুবু খায়, কিন্তু যিনি কৃষ্ণ ভক্ত তার শরীরে কোনো দুঃখের ছাপ থাকে না। পদ্ম পাতা জলে ভাসে, যখনই বর্ষা আসে বর্ষার জল লাগে পদ্ম পাতার গায়ে, তুলে দেখো পাতাখানা, পদ্মের গায়ে দাগ লাগে না। এই রকম যদি ত্যাগী হওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণের চরণে। আপনারা তো অনেকেই শুনেছেন সংসারে ভগবানকে পাওয়া যায় না, সংসারে বাইরে পাওয়া যায়। নারদ মুনি ভগবানকে বলেছিল, প্রভু তোমার সবচাইতে বড় ভক্তকে? ভগবান বলছে, নারদ, এ সংসারে থেকে যে আমায় ডাকে সে হলো বড় ভক্ত। নারদের মনে রাগ হয়ে গেল, ঠাকুর দিন নাই রাত নাই, আমি নারায়ণ নারায়ণ করে মরি, আর এরা কি করে বড় ভক্ত হলো? এরা খায় দায় ঘুমোয় তোমার একবার নাম করে এতে বড় ভক্ত হয়ে গেল? ভগবান বলছে, নারদ প্রমাণ নেবে এরা কেন বড় ভক্ত হলো? বলছে, হ্যাঁ নেবো। ওগো নারদ, তোমাকে এক বাটি সর্ষের তেল দিলাম, তুমি কানাই কানাই পরিপূর্ণ তেল, 50 হাত যাবে 50 হাত আসবে, 1 ফোঁটা তেল পড়বে না। যদি 1 ফোঁটা তেল পড়ে তবে তোমার ভক্তি থাকবে না। নারদ বলল, কোনো ব্যাপারই নাই, 1 বাটি তেল দাও। ভগবান নারদকে 1 বাটি তেল দিয়েছে, কাঁপতে কাঁপতে 50 হাত গেছে, 50 হাত এসছে, প্রভু 50 হাত গেলাম, 50 হাত গেলাম, 1 ফোঁটাও তেল পড়েনি। ভগবান বলছে, নারদ তুমি যে 50 হাত গেলে, 50 হাত এলে, আমার কথা কবার বলেছিলে? বলছে, 1 বাটি তেলের কথা ভাবতে ভাবতে আমি তোমার কথা ভুলে গিয়েছিলাম। তুমি তো 1 বাটি তেলের কথা ভাবতে ভাবতে আমার কথা ভুলে গিয়েছিলে। একজন সংসারী ভক্ত তেলের কথা ভাবে, ডালের কথা ভাবে, চালের কথা ভাবে,
হ্যাঁ সেই হচ্ছে আমার সবচাইতে বড় ভক্ত। রামকৃষ্ণ দেবের বাণীগুলো সবাই মিলে একটু হাতে তালি দিয়ে গাইবেন, সবাই হাত ওঠান, হাতে কর কাম, সবাই হাত তালি দিয়ে একসঙ্গে, বিষ্ণু ভগবান বিষ্ণুর কাছে আজকে বসে আছেন, সবাই হাত তালি দিয়ে আমার সঙ্গে তালে তালে, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে কতরি, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে কতরি। একটা কথা বলে রাখি, আচার্য বিনোভাবে বলেছেন, হয়ের দিয়ার ইজ ফেথ, হয়ের দিয়ার ইজ ফেথ, দেয়ার ইজ লাভ, যেখানে বিশ্বাস সেখানে ভালোবাসা, হয়ের দিয়ার ইজ লাভ, যেখানে ভালোবাসা, দেয়ার ইজ পিস, সেখানে শান্তি, হয়ের দেয়ার ইজ পিস, দেয়ার ইজ গড, যেখানে শান্তি সেখানে ভগবান, দ্যাট উইল বি টেম্পল। আপনার মনে যদি শান্তি থাকে দেহের মধ্যে ভগবান আসবে, আপনার বাড়িতে শান্তি থাকবে ভগবান আসবে, আপনার বাড়িতে অশান্তি থাকবে ভগবান আসবে না। তাই শান্তি মনে যে আজকে বসতে পারবে, ঠান্ডা মনে যে বসতে পারবে, স্থির মনে যে বসতে পারবে, তার কাছেই ভগবান যাবে। দেখি সবাই হাতে তালি, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি, হাত তুলে, হাতে কর কাম মুখে বল হরি, মানব জনমে তোমার যাইবে গতরি, ও যে হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি, ও যে হাতে কর কাম হাতে কাম মুখে নাম। বিদ্যাসাগর মহাশয়ের পড়াশুনোতে ইচ্ছা ছিল, উপায় বের করেছিল, আলোর অভাব ছিল, কোথায় পড়েছিল আপনার সবই জানেন, মেদিনীপুরের মানুষ, ইচ্ছা থাকলে উপায় হয়। অনেককে বলি ভগবানকে, ভগবানের নাম করবেন না, ও আবার দুঃখ করে বলে আমার মতো হতভাগাকে কি ভগবান ডাকি, দেখবেন খুব দুঃখ করে বলে। এদিকে থলে নিয়ে যখন বাজার যান তখন তো বলে না যে আমার মতো হতভাগাকে কি বাজার ডাকে, দিব্যিতে চলে যান, হরিনাম করবেন, ভগবানের কৃপা পাবেন, ইচ্ছা থাকলে উপায় হয়। হাততালি দিয়ে হাত ওঠান, সবাই হাত ওঠান একসঙ্গে, একসঙ্গে তালি পড়বে, ভগবান বিষ্ণু খুব খুশি হবে, একসঙ্গে তালি দিন, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি। আপনারা তো বলছেন হাতে কর কাম আর মুখে বল হরি, দু চারজন ভদ্রলোক হাতে কর কাম আর মুখে বল হরি, ওনারা কি সুন্দর ভদ না, আপনাদের বলি নাই অন্য জায়গার জন্য বলছি, আপনারা ঠিক আছেন। বাবা যদি ভালো না হয় বাচ্চা ভালো হবে কি করে, মা যদি ভালো না হয় বাচ্চা, এই দেখুন অনুকূল ঠাকুর কি বলেছেন, দেখুন বলছে এরোপ্লেন সব জায়গাতে ওড়ে কিন্তু নামে কি সব জায়গায়, যেখানে প্ল্যাটফর্ম থাকে সেখানে এরোপ্লেন নামে। আজকে বিদ্যাসাগরের মতো ছেলে কেন মেদিনীপুরে নাই, আজকে রবীন্দ্রনাথের মতো ছেলে কেন বীরভূমে নাই, আজকে বিবেকানন্দের মতো ছেলে নাই কেন, কেন তাদের আত্মা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে কিন্তু ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না, ভালো মা পাচ্ছে না, ভালো গর্ব পাচ্ছে না, ওই জন্য ভালো মহাপুরুষ আসতে পাচ্ছে না। এগুলো মাথায় রাখবেন মায়েরা, আপনাদের প্ল্যাটফর্মটা তৈরি করুন তালি দিয়ে হরিনাম দিয়ে, দেখবেন মহাপুরুষ আপনাদের দেহে অবশ্যই অবশ্যই আসবে। হাত ওঠান, হাত ওঠান একসঙ্গে, একসঙ্গে হাত ওঠান, একসঙ্গে ওঠান, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি, হরি বল, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি, ও যে হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে, আরে হাতে কর কাম মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি। এই দেখুন আমার বাবার কথাই বাস্তব মেশাও, কিরকম বাস্তব, ও মাইরা আমি এই জায়গায় একটু যোগ করলাম, রামকৃষ্ণদেব লিখেছেন তো এই জায়গায় যোগ করলাম, আপনার ইচ্ছা থাকলে উপায় হয়, বাড়িতে ঝাঁট দিচ্ছেন, এই দেখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বল আছি, জয়নিতাই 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 তালি দিয়ে, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি, হাতে কর কাম আর মুখে বল হরি, মানব জনম তোমার গতরি। একদিকে রামকৃষ্ণের গান, একদিকে অনুকূল ঠাকুরের বাণী, তিনি বললেন ঝাঁটা কিনবে কিবার কিনবে, শনিবার কটা কিনবে, একসঙ্গে তিনটে কিনবে,
झाँटा तीन जगह रखते नाई कोथाय कोथाय एकटा स्वामी स्त्री जे बाड़ीते शुए आछे शयन कक्षे रखते नाई द्वितीय कोथाय मंदिरे झाँट दिए झाँटा मंदिरे रखते नाई बाहरे बेर करते हैं आज झाँटा रान्ना घरे रखते ना क्या रान्ना घर अन्नपूर्णार मंदिर ओखाने झाँटा नाई राम कहा अनुकूल ठाकुर बोलें शंख किनबे दुटो एक जलशंख एक बाद्य शंख शंखगुलो रखार नियम आछे एत कृपा गोविंदे पाबेन नियम करते हैं किछु तबे पाबेन किरकम जे शंखटा बजाबेन ओई शंखटाके आपनारा कि करबेन मुखे बजिए जखनी मुख देवें तखनी एटो हो जाए एटो शंख मंदिरे रखते नाई ओटा बाड़ीते हलुद कपड़े ऊपर रखते हैं और भारी मंदिर भेतरे जे शंखटा जलशंख जल देवें तपर एरकम एरकम करबें ओई शंखेर जल देखें ठाकुर मशाईरा जखन प्रसाद देय ना अपनी जो आपेल कड़ा लेबू कूची कर नहीं गलें प्रसाद दिलें ठाकुरमशारा कि शंखर जलता ओने छिटिए दे क्या विज्ञान बंखर मध्य क्यलसियम थे वो क्यलसियम माखानो जलटा जत प्रसाद मध्य पड़े जीवाणुमुक्त हो जाए विज्ञान संगे धर्मेर अतप्रत भावे जड़ित आपनारा प्रत्येक जगह लक्ष्य करबें शंख अपना जरा जोरे बजाबें तर अवस्था कि श्वास प्रश्वास कष्ट जैसे थके हाँपानी जर थे मैं जैसे एजमा बला है बार बार जो अपना मंदिरे शंख बजान বলছে এই শঙ্খ বাজালে আপনাদের উপকার আছে কি না শ্বাসকষ্ট দূর হবে শুধু তাই নয় হ্যাঁ তিনবার শঙ্খ বাজাবেন তিনবার বাজাবেন কেন মন্দিরে তিনবার শঙ্খ বাজাবেন কেন প্রথমটা বাজাবেন দে দেবতার পুজো করছেন তার মঙ্গলের জন্য একবার দ্বিতীয়টা বাজাবেন যে ব্রাহ্মণ পুজো করছে তার মঙ্গলের জন্য একবার আর তৃতীয়টা পুজো বাজাবেন আপনার মঙ্গলের জন্য একবার আর চতুর্থ মঙ্গল কি হয় এই শঙ্খের ধ্বনি যত দূর যায় মঙ্গল হয় এই যে করোনা ভাইরাস হলো বড় বড় পণ্ডিতরা বললেন দেখবেন ধর্মীয় রোগলা বললেন কি বাড়িতে গোবর জল ছড়া দাও জীবাণু থাকবে না বাড়িতে শঙ্খ বাজাও জীবাণু থাকবে না নাস্তিক মানুষরা ঠাট্টা করতে লাগলো তাহলে কি গোবর জল আর শঙ্খটাতে করোনা যাবে কিন্তু বার্লিন বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত বিজ্ঞানী বললেন যে শঙ্খ এবং গরুর গোবর জীবাণু থেকে অনেক দূরে রেখে দেয় মানুষকে বলছে বার্লিন বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত বিজ্ঞানী বললেন যে সপ্তাহে একদিন বাড়ির চারিদিকে গোবরের জল ছড়া দিলে কি হয় মা জীবাণুমুক্ত হয় সপ্তাহে প্রত্যেক দিন সকালে একবার সন্ধ্যেতে একবার তিনবার তিনবার করে শঙ্খ বাজালে শঙ্খের সঙ্গে তরঙ্গের সঙ্গে বহু ভাইরাস দূরে চলে যায় এগুলো মানতে হয় এগুলো করবেন জীবনে লাভ হয়ে যাবে হাততালি দেন একবার হাতে কর কাম আর মুখে বল হরি মানব জনম তোমার যাইবে গোরে হাতে কর কাম আর মুখে বল হরি মানব জনম তোমার যাইবে আবার রামকৃষ্ণ আবার রামকৃষ্ণ কি বললো মালা জপে সারায় আর করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যাই আরে মালা জপে সারা করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যাই ও যে মালা জপে সারায় আর করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যাই হে মালা জপে সারা করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যাই এখনই মাস্টার মশাই সালা কথার উদাহরণ খুব সুন্দর দিলেন যুক্তি সহকারে দিলেন এখানে রামকৃষ্ণ পরমহংসদেব বলল মালা জপে শালা আর করে জপে ভাই শালা শব্দের অর্থ কি তাল বসাকাল লেখা শালা মানে কি বইয়ের ভাই বড় কুটুম আর দন্ত সাকাল লেখা শালা মানে কি কৃষ্ণ যে শালা মানে সা মানে কি মুক্তি লা মানে দেহ লক্ষ্য করুন বলছে এই দেহে যদি কৃষ্ণ নাম করে যে দেহ কৃষ্ণ নাম করে সেই দেহটাকে কৃষ্ণ নামের চাদর বলা হয় শালা মানে দেখবেন চাদরও বটে কৃষ্ণ নামের চাদর বলা হয় আর দেখবেন যারা মালা জপ করে তাদের দেহটাকে মধ্যন সাকাল লেখা শালা বলে কেন মালা জপলে গোবিন্দচরণ পাওয়া যায় আচ্ছা বলুন তো মালা জপ করবার সময় কোন আঙুলটা বাইরে থাকে জোরে বলুন কোন আঙুলটা দেখান একটু কি আমাকে কি সাবধান করছেন নাকি এমনি করে তাহলে দেখাচ্ছেন যে আমাকে এমনি করে আমি যখন বললাম কোন আঙুলটা বাইরে থাকে একজন বলছে এর সাবধান করছেন না না ওটা নয় তার মানে কি ওটার মানে তাই এটার একটা তত্ত্ব আছে আপন আপন গুরুর কাছে জানবেন এর একটা গূঢ় তত্ত্ব আছে আসরে মায়েদের সামনে বলার নয় এটা গভীর তত্ত্ব এটা মাসাতে গিয়ে জানতে হয় যারা গভীরভাবে জানবেন মায়েদের সামনে নয় বোনেদের সামনে নয় বাইরের কথাটা বলে যায় বাস্তব কথা কি এই আঙুলটা বাইরে থাকে কেন দেখুন মারামারি করবার সময় হাতের কাছে কিছু না থাকলে কি বলি তোকে দেখে নেবো যখন বলি দেখে নেবো তখন এই আগে চলে যায় এরা চারজন বলে তুই যা ভাই আমরা যাব না এই জগতে যারা মারামারি ঝগড়া করে তারা আগে যায় যারা গোবিন্দ ভজনা করে তারা গোবিন্দ চরণ ধরে থাকে মারামারি করে না মালা জপে সালায়ার করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যায় হরি বল মালা জপে সালায়ার করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যায় ও যে মালা জপে সালায়ার করে জপে ভাই মনে মনে জপে তারে উলো ধরি ও যে মালা জপে সালায়ার করে জপে ভাই মনে মনে জপে তারে বলি হারি যায় ও মাইরা রামকৃষ্ণ পরমহংসদেবের কথাগুলো বাণী বলে রাখি রামকৃষ্ণ ঠাকুর বলল মায়েদের ভগবান ভজনা চিড়িয়াউলি চিড়ে ভানার মতো এই দিকে তাকাবেন আগে দেখবেন ঢেঁকি ছিল এখন নাই বোধহয় নাকি
না আছে, অনেকের বাড়িতে আছে। আচ্ছা ঢেকি ছিল, রামকৃষ্ণদেব বলল মায়েদের ভগবান ভজনা চিড়িয়াউলি চিড়ে ভানার মতো। আচ্ছা বলুন তো মায়েরা, ঢেকিতে যে পা দেয় তার টেনশন বেশি, না যে গর্ততে হাত দেয় তার টেনশন বেশি? জোরে বলুন, যে পা দেয় তার টেনশন বেশি নাকি নাই? যাকে আপনারা জানেন কি, যে হাত দেয় তার টেনশন বেশি। কেন বলুন তো, যদি উল্টো পাল্টা হয়ে যায় মাপে না পড়ে তাহলে নিতাই গোর হরি বল। আর যদি যে পা দেয় আর হাত দেয় তাদের দুজনের মধ্যে ঝগড়া থাকে, তাহলে যে পা দেয় রাগে রাগে বলে তোজ্জা হবে তোজ্জা হবে, ও দেখবেন জোরে জোরে দেয়। মায়েদের ভগবান ভজনা কেমন? মায়েদের ভগবান ভজনা হলো চিরে আউলির চিরে ভানার মতন, চিরে ভানার মতন। এই যে বাচ্চাকে কোলে করে নিস্তন পান করাই, গর্ততে হাতটা তালে তালে রাখে। একজন খরিদ্দার জিজ্ঞেস করে, দিদি 5 টাকা চিরে দাও। বলে কালকের 5 আজকের 5 হলো তোমার 10। একদিকে খরিদ্দারের সঙ্গে কথা বলে, একদিকে বাচ্চাকে স্তন পান করায়, আর একদিকে হাতটা তালে তালে রাখে, আপনার কি করবেন? ছেলেকে দেখবেন, মেয়েকে দেখবেন, স্বামীকে দেখবেন, মন রাখবেন গোবিন্দ চরণে। এবার বলে যায় রামকৃষ্ণদেব বলেছেন, ভগবানকে কে পায়, ভগবানকে কে পায় সংসারে থেকে কে পায়। আগে এখন দেখবেন, কিছু মনে করবেন না, এখনকার দিনের আড়াই জনের সংসার, এখনকার ফ্যামিলিটা কেমন বলুন তো? যৌথ ফ্যামিলি আছে, আড়াই জনের সংসার, মা বাবা একটা হাফ, আড়াই জন নয়। আগেকার যৌথ পরিবার ছিল, একটা মেয়ের 2-3টে করে বাচ্চা হতো, 4-5টা হতো। মা যখন কাজ করতো ছেলেগুলোকে কি করতো, একটা ছেলের মুখে চুষি ভরে দিত, একটা ছেলের হাতে খেলনা দিত, একটা ছেলেকে বিস্কুট দিত, একটা ছেলেকে লজেন্স দিত, আর মা সেই ফাঁকে ফাঁকে কাজ করে নিত। ওর মধ্যে যে ছেলেটা একবার মা বলে কাঁদত, মা তাকেই কিন্তু জোর করে এসে কোলে নিত। ভগবান আমাদের কাউকে গাড়ি দিয়েছে, কাউকে বাড়ি দিয়েছে, কাউকে টাকা দিয়েছে, কাউকে সম্পদ দিয়েছে, এগুলো দিয়ে আমাদের ভুলিয়ে রেখেছে। এর মধ্যে থেকে ও লালা বাবুর মতো কেউ যদি হাকৃষ্ণ বলে ডাকতে পারে, ভগবান তাকে আগে থেকে কোলে নিতাই গৌর হরি বল বলে নিতে পারে। আসল জায়গা কিন্তু আমাদের এইটা লয়, আসল জায়গা এইটা নয়, আমাদের আসল জায়গা ওইটা। বলে কিরকম, আগেকার গরিব মায়েরা, এখনো গরিব মায়েরা আছে, কি করে, নিজের 3 বছরের ছেলেটাকে কোলে নিয়ে সকালবেলায় আদর করে, ধুলোতে নামিয়ে দেয়, বলে খোকা আমি চললাম বড় লোকের বাড়িতে কাজ করতে। যখন দেখবেন বড় লোকের বাড়িতে কাজ করতে যায়, নিজের 3 বছরের ছেলেটাকে ঘরে রেখে যায়, বড় লোকের বাড়িতে গিয়ে সেই 3 বছরের বয়সে ছেলেকে কোলে নেয়, আদর করে, তেল মাখায়, সাবান মাখায়, আহা, তেল মাখায়, সাবান মাখায়, নিজের হাতে খাওয়ায়। যতই বড় লোকের ছেলেকে খাওয়াক না কেন, তেল মাখাক না কেন, মন কিন্তু তার গোবিন্দ, মন কিন্তু তার সেই ধুলোতে পড়া ছেলের প্রতি থাকে। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সংসারে থাকবে, কিন্তু মন থাকবে আপনার গোবিন্দ চরণে। সবাই মিলে হাত তুলে একসঙ্গে কৃষ্ণ বলে প্রেম সে, সবাই মিলে বিল্ল মঙ্গল চলল বৃন্দাবনের পথে, সবাই হাত তুলুন, কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে, একবারে হাত তুলেই থাকবেন, নামাবেন না, 1 ঘন্টা তুলে থাকবেন। এখন হাত আপনাদের তুলতে বললাম, দিব্যি তুলে রইলেন, কিন্তু কোনো কোনো জায়গাতে দেবেন কৃষ্ণ বলি কষ্ট করে এরকম করে। আর আপনাদের দেখলাম বাবার এই কি সুন্দর হাত তুলে আছেন, 2-4 জন কিন্তু এক হাত তুলেছে, এক হাত মনে মনে ভাবছে নামাই, দরকার হলে তারপর তুলবো। দ্রৌপদীর বস্ত্র ছিল এক হাত, এক হাত, এক হাত ভগবানকে ডেকেছিল, এক হাত নিজের কাপড়টা ধরেছিল, দ্রৌপদী বস্ত্র পাচ্ছে না। ভগবানকে জিজ্ঞেস করছে তার স্ত্রী রুক্মিণী, প্রভু অসহায় নারী বসন চাইছে, তুমি দিচ্ছ না কেন? বলে দ্রৌপদীর দিকে লক্ষ্য করো, এক হাত আমার ওপর ভরসা করেছে, আর এক হাত নিজের ওপর ভরসা করেছে। সে যদি সমস্ত ভরসা আমার ওপর করতে পারে, আমি যে তোমার তুমি যে আমার, এই বলে যদি ভগবানের কাছে কেউ শপথ করতে পারে, যা কিছু আমার সকলই তোমার, আমারই কেবল তুমি, আমারই কেবল তুমি, জীবনে মরণে জন্মে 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 প্রাণনাথ হইও তুমি, প্রাণনাথ হইও তুমি, এ জন্মে নয়, এ জন্মে নয়, এ জানো জন্মে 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 তুমি আমার প্রাণনাথ হইও প্রভু, যেন যুগে যুগে তোমারই চরণ লবে খুঁজছি। সবাই মিলে হাত তুলে একসঙ্গে কৃষ্ণ বলি, কৃষ্ণ বলি, একসঙ্গে তালি পড়বে। ভগবান বিষ্ণু মন্দিরে আছেন, ভগবান বিষ্ণু মন্দিরে পাথর রূপে আছেন, কিন্তু জীবন্ত রূপে আপনাদের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি এখানে দেখতে পাচ্ছেন কে হাত পেয়েছে অথচ হাত তুলছে, আর কে হাত পেয়েও তুলছে না, প্রভু দেখতে পাচ্ছেন সবাইকে। হাত তালি দিয়ে একসঙ্গে কৃষ্ণ বলি, কৃষ্ণ বলি, বাহু তুলে, বাহু তুলে, চলো রে মন, চলো রে মন,
कृष्णा बोले बोले बाहु तुले चल रे मन वृंदावन हरि बोल आज कृष्ण बोले बाहु तुले चल रे मन वृंदावन ऐ नामे नहीं कोनो चिंता ऐ नामे नहीं कोनो भावना भावना ऐ नामे नहीं कोनो चिंता ऐ नामे नहीं कोनो कोनो भावना कृष्णा बोले बाहु तुले चल रे मन वृंदावन हरि बोल कृष्णा बोले बाहु तुले चल रे मन वृंदावन ऐ नामे नहीं कोनो क्लांति ऐ नामे आछे शुद्ध शांति और ये नामे नहीं कोनो क्लांति ये नामे आछे शुद्ध शांति ऐ नामे नहीं कोनो क्लांति ऐ नामे आछे शुद्ध शांति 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 ऐ नामे नहीं कोनो क्लांति ऐ नामे आछे शुद्ध शांति कृष्णा बोले बाहु तुले चलो रे मन वृंदावन उड़ो धरि कृष्णा बोले बाहु तुले चलो रे मन वृंदावन ऐ नामे नहीं कोनो दुख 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 ऐ नामे आछे शुधु सुख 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 और ऐ नामे नहीं कोनो दुख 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 ऐ नामे आछे शुधु सुख ऐ नामे नहीं कोनो दुख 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 ऐ नामे आछे शुधु सुख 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 ऐ नामे नहीं कोनो दुख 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 ऐ नामे आछे शुधु सुख कृष्णा बोले बाहु तुले चल रे मन वृंदावन ओ बाबा कृष्णा बोले बाहु तुले चल रे मन वृंदावन कृष्णा बोले बाहु तुले